পটল ভাজি হবে। পটল ভাজার জন্য আমাদের জমি আছে, জমিতে পটল চাষ হয়েছে, ওখান থেকে পটল তুলে নিয়ে আসবো আর এই যে এটার মধ্যে করে নিয়ে আসবো। চলো যাওয়া যাক জমিতে। দেখো চলে এসছি আমরা আমাদের পটলের জমিতে। চারিদিকে দেখে নাও একবার, আমাদের পটল আর লঙ্কা চাষ হয়েছে। চলো এবার পটল তোলা যাক। এই পটলগুলো কি তোলা যাবে? বুঝেছি পটল আছে, যাক একটু এগিয়ে যাই, ওই দিকটাই দেখি। চলো আফরিন আমরা এগিয়ে যাই, চলো আস্তে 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 এগোই, আমরা ওই দিকটাই যাবো। এইদিকে পটলগুলো থাক, আমরা ওই দিকটাতে যাবো। চলো আস্তে আস্তে এগিয়ে চলো, চলো এগিয়ে চলো। এখান থেকে দেখি কোথায় আছে পটল। পটলটা নিয়ে যাবো। পটলগুলো সব ছোটো ছোটো পটল, একটা পেয়েছি। এটা কি পটল? একটু এগিয়ে যায়, চলো এই দিকটায় চলো, এই যে এখানে রয়েছে। বেশ ওটা দাও, ওটা দাও, ওটার মধ্যে রেখে দিই। পটল তুলি, এটা একটা রয়েছে আর এখানে কোথায় দেখলাম এই যে একটা। চলো এই যে একটা পেয়েছি। কোথায় আফরিন? আর একটা কোথায় বললি? হ্যাঁ এই যে একটা রয়েছে। তোলা হয়ে গেছে, চলো এবার আমরা বাড়ি যাবো। পটল তোলা হয়ে গেছে, বাড়ি গিয়ে পটল ভাজবো। চলো জমি থেকে পটলগুলো নিয়ে আসার পর কাটতে বসে গেছি। কাটার আগে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, কাটার পরে আর পটলটাকে ধোবো না, কাটার আগেই ধুয়ে নিতে হবে। সুন্দর করে ধুয়ে নিলাম, দিয়ে বটিতে এবার কাটতে শুরু করছি। দুই সাইডেই কাটতে হবে চিকন চিকন করে, একেবারেই পাতলা পাতলা করে কেটে নিলাম। দুই সাইডেই কাটতে শুরু করেছি, একদিকে কাটা হয়ে গেছে আর একদিকে কাটছি। এভাবে এক এক করে সব পটলগুলো কেটে নেব। কাটার পরে এরকম সুন্দর চিকন করে কাটা হয়ে গেলে তারপর সেটাকে একটু চেপে, সুন্দর যাতে শেপটা আসে ওই জন্য একটু চেপে দিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে পটলগুলোকে নিয়ে নিলাম, সঙ্গে নিলাম সামান্য পরিমাণ নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ রসুন বাটা। তারপর মশলাগুলোকে একসঙ্গে মাখিয়ে পটলগুলোকে সুন্দর করে মাখিয়ে নিলাম। একটা একটা করে প্রত্যেকটা পটলে মাখিয়ে নিচ্ছি। মাখানো প্রায় শেষের দিকে। তারপর এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর ওভেনটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা দিয়ে দিয়েছি গরম করার জন্য। গরম হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দেখতেই পাচ্ছ তেল দিয়ে ধোয়া উঠছে, মানে কড়াইটা গরম হয়ে গেছে, সঙ্গে তেলটাও গরম হচ্ছে। খুন্তি দিয়ে ভালো করে তেলটা নাড়িয়ে নিলাম, পটলগুলো কড়ার গায়ে লেগে না যায়। তারপর তেলের মধ্যে পটলটা ছেড়ে দিলাম, এক একে পটলগুলো ছাড়বো। তারপর খুন্তি দিয়ে আরেকটু নাড়িয়ে পাটে পাটে বসিয়ে দিলাম, যাতে সুন্দর করে তেলের মধ্যে লেগে থাকে, ডুবে থাকে। তারপর খুন্তি দিয়ে পটলগুলোকে একটু উল্টে দিচ্ছি, একটু লালচে লালচে হলেই তারপর উল্টে দিচ্ছি। আর ভাজাটা পুরোটাই লো ফ্লেমে ভাজতে হবে, না হলে বেশি পুড়ে যেতে পারে, কারণ মশলাগুলো তো পটলের গায়ে লেগেই ছিল, তো বেশি ফ্লেম বাড়িয়ে দিলে এটা পুড়ে যেতে পারে, আরও কালো হয়ে যেতে পারে।
ভাজাটা প্রায় শেষের দিকে, এটা হয়ে গেছে। এবার এটা তুলে নেব আর কড়াইয়ের থেকে গায়ে চেপে ধরে এটা তেলটা একটু ঝরিয়ে নেব। তারপর এটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এভাবে সবগুলো আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নেব। দেখে একটু কালো লাগছে, তবে কালো না, সুন্দর হয়েছিল আর খেতে অনেক টেস্টি হবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আর অবশ্যই কেমন লাগছে, কেমন লাগলো বানিয়ে তারপর আমাদেরকে জানিও, লাইক দিও, কমেন্ট করো।